হে এভরিওয়ান, ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি সার্চিং ভিডিওতে। জঙ্গলে কতগুলো ভেহিকেল রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, আমি এই খালি বাস্কেটে এক এক করে কালেক্ট করব। ওয়াও গাইস, দেখো এই বাস্কেটের পাশে একটি ভেহিকেল দেখা যাচ্ছে, এখানে একটি টয় কার। ওয়াও, সত্যি অসাধারণ একটি রেসিং কার। দেখো, চমৎকার একটি রেসিং কার। ওয়াও, রেড কালারের এই রেসিং কারটি দেখো কত সুন্দর, চমৎকার চমৎকার। এই ব্লু রঙের দেখো চাকাগুলো, অসাধারণ। আমি এই রেড কালারের রেসিং কারটি দিয়েই ভিডিও শুরু করলাম। গাইস দেখো, সামনে একটি ভেহিকেল ঝুলে আছে। ওয়াও, কত সুন্দর একটি চমৎকার ভেহিকেল। দেখো, কার্টুন কার, অসাধারণ চমৎকার এই কার্টুন কারটি। দেখো, চার চাকার এই কার্টুন কারটি, চার চাকার এই কার্টুন কারটি খুব সুন্দর। দেখো, ওয়াও, চমৎকার এই ভেহিকেলটি আমি কালেক্ট করে নেব এই কালেক্টিং বাস্কেটে করে। তারপরে আমি একটু সামনে যাব। ওয়াও গাইস দেখো, একটি ট্রাক, মিনি ট্রাক। ওয়াও, ডাম্প ট্রাক। এটি দেখো কত চমৎকার একটি ডাম্প ট্রাক, রেড কালারের এই ডাম্প ট্রাকটি। দেখো, এই ট্রাকের ঝুড়িটি রয়েছে ইয়েলো কালারের, আর চাকাগুলো দেখো কত সুন্দর। চার চাকার এই ডাম্প ট্রাকটি সত্যি অসাধারণ। আমি এই ট্রাকটিকে কানেক্ট করে নেব, তারপরে একটু সামনের দিকে দেখবো। ওয়াও গাইস দেখো, একটি হেলিকপ্টার, চমৎকার একটি টয় হেলিকপ্টার। অসাধারণ একটি ফানি মডেলের এই হেলিকপ্টারটি। দেখো, পিঙ্ক কালারের সাথে রয়েছে চার পাখা। চমৎকার চমৎকার এই হেলিকপ্টারটি আমি কালেক্ট করে নেব এই খালি বাস্কেটে। তারপরে দেখো, এখানে নেক্সট আরেকটি বিকেল। ওয়াও দেখো গাইস, আর্মি জিপ, একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ। চমৎকার এই আর্মি জিপটি। ওয়াও, অসাধারণ কালারের সাথে রয়েছে এই আর্মি জিপটি, আমি কালেক্ট করে নেব। নেক্সট দেখো, এখানে কিন্তু আমি দেখতে পেয়েছি একটি মিক্সচার ট্রাক। ওয়াও দেখো, 6 হুইলের এই মিক্সচার ট্রাকটি ইয়েলো কালারের সাথে রয়েছে, একেবারে রিয়েলিস্টিক একটি সিমেন্ট মিক্সচার ট্রাক। আর এই মিক্সচার ট্রাকটি কিন্তু অসাধারণ, একেবারে রিয়েলিস্টিক। দেখো, পিছনের সাইডটি কত সুন্দর, চমৎকার চমৎকার এই মিক্সচার ট্রাকটি আমি কালেক্ট করে নিলাম। তারপরে দেখো, এখানে কিন্তু 3টি ভেহিকেল ঝুলে আছে গাছের সাথে। আমি প্রথমে এই উপরের ভেহিকেলটি নেব। ওয়াও গাইস দেখো, একটি কভার ভ্যান, চমৎকার একটি কভার ভ্যান। চার চাকার এই কভার ভ্যানটি একেবারে রিয়েলিস্টিক একটি কভার ভ্যান। অসাধারণ এই কভার ভ্যানটি। দেখো, এটিকে তোমরা চাইলে ট্রাক বলতে পারো, কভার ভ্যান বলতে পারো। তারপরে দেখো, আমি যে ভেহিকেলটি দেখেছিলাম এখানে, ওয়াও, স্পোর্টস টার্জান কার। অসাধারণ পিঙ্ক কালারের সাথে রয়েছে এই কারটি, চার চাকার তৈরি এই কারটি। দেখো, ওয়াও গাইস, সুন্দর এই স্পোর্টস টার্জান কারটি। এই কিন্তু টার্জান রেসিং কার। আমি এই কারটিকেও কালেক্ট করে নিব এই বাস্কেটে করে। দেন দেখো, এখানে কিন্তু একটি ভেহিকেল দেখতে পেয়েছি আমরা, অ্যানিমাল ট্রাক। ওয়াও দেখো, ইয়েলো আর ব্লু কালারের সাথে রয়েছে এই অ্যানিমাল ট্রাকটি। অসাধারণ 6 হুইলের এই অ্যানিমাল ট্রাক। দেখো কত সুন্দর, একেবারে রিয়েলিস্টিক একটি ট্রাক। আর এর ভিতরে একটি কাউ রয়েছে, আমি এই ট্রাকটিকেও কালেক্ট করে নেব এখানে। তারপরে দেখো, এখানে কিন্তু আরো একটি ভেহিকেল দেখা যাচ্ছে। ওয়াও গাইস দেখো, আরো একটি ডাম্প ট্রাক, রেড কালারের এই ডাম্প ট্রাকটি। দেখো, রেড কালারের এই ডাম্প ট্রাকটি। দেখো, 6 চাকার এই ডাম্প ট্রাকটি কত সুন্দর। এটি কিন্তু একটি বালুর ডাম্প ট্রাক। ওয়াও, অসাধারণ কালারের সাথে এই ট্রাকটিকে আমি কালেক্ট করে নেবো বাস্কেটে করে। তারপরে একটু সামনের দিকে যাব। দেখো, সামনে কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি হেলিকপ্টার। ওয়াও গাইস দেখো, একটি টয় হেলিকপ্টার, কত সুন্দর একটি হেলিকপ্টার। অসাধারণ অসাধারণ এই হেলিকপ্টারটি, একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার। ওয়াও, সত্যি সুন্দর এই হেলিকপ্টারটি, চার পাখা রয়েছে। আমি এই হেলিকপ্টারটিকেও নিয়ে নিব বাস্কেটে করে। তারপরে দেখো, এই পাশেই কিন্তু রয়েছে একটি ট্যুরিস্ট বাস। ওয়াও, অরেঞ্জ কালারের সাথে এই ট্যুরিস্ট বাসটি দেখো কত সুন্দর। গাইস দেখো, অসাধারণ এই বাসটি। ওয়াও, কত সুন্দরের সাথে রয়েছে এই বাসটি। দেখো, চার চাকার এই অরেঞ্জ কালারের ট্যুরিস্ট বাসটি অসাধারণ। আমি এই ট্যুরিস্ট বাসটিকেও রেখে দিলাম। তারপরে দেখো, ওয়াও, একটি আইসক্রিম কার, অসাধারণ কালারের সাথে রয়েছে। দেখো, পিঙ্ক কালার আর হোয়াইট কালারের সাথে রয়েছে এই ফুড কারটি। তোমরা চাইলে এটিকে আইসক্রিম কার বলতে পারো অথবা ফুড কারও বলতে পারো। তো সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার এই কারটি, অসাধারণ। আমি কারটিকেও কালেক্ট করে নিব। তারপরে দেখো গাইস, এখানে কিন্তু আরো একটি ভেহিকেল পড়েছিল, সেটি হচ্ছে একটি ডাম্প ট্রাক।
অসাধারণ কালারের সাথে দেখো, পিঙ্ক আর ব্লু কালারের সাথে রয়েছে এই ড্রাম ট্রাকটি। চমৎকার চমৎকার এই ড্রাম ট্রাকটি দেখো, ওয়াও, সত্যি অসাধারণ। আমি এই ড্রাম ট্রাকটিকেও নিব কালেক্ট করে। চলে যাব আমি একটু সামনের দিকে। দেখো, সামনে কিন্তু আমরা একটি ভেহিকেল দেখতে পেয়েছি। এটি একটি ইয়ামাহা রেসিং কার। ওয়াও, এটি একটি ইয়ামাহা রেসিং বাইক। ওয়াও, দেখো, অসাধারণ অসাধারণ কালারের সাথে রয়েছে। দেখো এই ইয়ামাহা রেসিং বাইকটি, চমৎকার চমৎকার একটি ভেহিকেল। তারপরে দেখো, ওয়াও গাইস, এই কারটি তো দেখাই যাচ্ছিল না, ইয়েলো কালারের একটি রেসিং কার। দেখো, চমৎকার অসাধারণ এই কারের চাকাগুলো দেখো, ওয়াও, ইয়েলো আর ব্ল্যাক কালারের সাথে রয়েছে এই কারটি। সুন্দর একটি কার, আমরা এই কারটিকেও নিয়ে নিব কালেক্ট করে। তারপরে দেখো এখানে, ওয়াও, কত বড় লম্বা একটি পপুলার বাস। দেখো গাইস, চমৎকার চমৎকার একটি পপুলার বাস, গ্রিন কালারের সাথে রয়েছে এই পপুলার বাসটি। দেখো, অসাধারণ 6 হুইলের এই পপুলার বাসটি। ওয়াও, ভেরি নাইস। আমি এই পপুলার বাসটিকেও কালেক্ট করে নেব এই বাস্কেটে করে। দেখো গাইস, বাস্কেট কিন্তু পরিপূর্ণ হয়ে গেল ভিকেলে। তারপরে আমরা দেখবো আর কি রয়েছে। চমৎকার, দেখো, ইয়েস গাইস, একটি ডাম্প ট্রাক, রেড কালারের একটি ডাম্প ট্রাক। দেখো, ওয়াও, সুন্দর এই ডাম্প ট্রাকটি, 6 হুইলের এই ডাম্প ট্রাকটি। দেখো, অসাধারণ, সত্যি অসাধারণ এই ডাম্প ট্রাকটি। ওয়াও, অসাধারণ। আমি এটিকে কালেক্ট করে নেব। আর গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।